হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সঙ্গে আমি রাজ, আর আপনারা দেখছেন হামিং রাজ ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ। আজ চলে এসেছি বাসুদেব বেড়িয়া। এখানে গ্রামীণ মনসা পূজা উপলক্ষে কৃষ্ণনগর থেকে এম সাউন্ড মোট 6 পিস বক্স নিয়ে এসছে। যেহেতু উচ্চ মাধ্যমিক রয়েছে তাই 8 পিস নিয়ে আসতে পারেনি। তো চলুন আপনাদের সবাইকে সমস্ত কিছু সেট আপ সব মেশিন দেখাই। এটা হচ্ছে বক্সের পিছনের দিকটা, মোট 2টো ব্যাস আর 4টা মিড নিয়েছে মেশিন সেট আপ। আর এখানে ফুটবল খেলা রয়েছে, স্বদেব স্মৃতি কাপ ফুটবল টুর্নামেন্ট। আর যারা আসতে চান তারা চলে আসতে পারেন। এখানে 4টে C20 এবং 2টো C18 ব্যবহার করা হয়েছে। আর এদিকে 2টো স্টেবিলাইজার রয়েছে, তারপরে রয়েছে ডিভিডি, তারপরে ডট মেশিন সব কিছু রয়েছে। মোট 2টো C18 নিয়েছে। স্টুডিও ওয়ার্ল্ডের একটা পাওয়ারফুল এমপ্লিফায়ার রয়েছে। নিচে রয়েছে স্ট্রেঞ্জারের 701 মেশিন। সেটটি যদি কেউ ভাড়া করতে চান নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। এদিকে আউজার একটা এমপ্লিফায়ার রয়েছে, আরও একটা। সব মিলিয়ে এম সাউন্ডের টোটাল মেশিন সেট আপ। চলুন তাহলে এবার সেটটা কেমন চলছে দেখানো যাক।